হ্যালো নাইস পিপল, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। ফ্রেন্ডস, তোমাদেরকে আজকে কিছু টয় ভেহিকলস কালেক্ট করে খুঁজে দেখাবো। ফ্রেন্ডস, আমার হাতে দেখতে পাচ্ছ একটি রেড কালারের একটি ঝুড়ি। এই ঝুড়িতে আমরা এখন টয় ভেহিকলস কালেক্ট করে এর ভিতরে রেখে দেব। ফ্রেন্ডস, প্রথমে আমরা টয় ভেহিকলস খুঁজে বের করব। ওয়াও ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ একটি টয় এখানে পড়ে আছে। আসো আমরা একটা দেখি এটা কোন ধরনের টয় ভেহিকলস। ওয়াও, অসাধারণ হলুদ কালারের একটি টয় তোমরা দেখতে পাচ্ছ। এটি এটি একটি বেকু গাড়ি। ফ্রেন্ডস, খুবই সুন্দর হলুদ কালারের চারটা চাকাও দেখতে পাচ্ছ। অসাধারণ কালার কম্বিনেশন দ্বারা তৈরি একটি বেকু গাড়ি। ফ্রেন্ডস, আমরা এখন এটাকে আমাদের ঝুড়িতে রেখে দেব। ওয়াও, অসাধারণ অসাধারণ একটা টয় আমরা দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, এখন এটাকে আমরা কালেক্ট করব। খুবই অসাধারণ একটি ভেহিকলস টয় দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, অসাধারণ, খুবই অসাধারণ একটি মিউজিশিয়ান দেখতে পাচ্ছি আমরা। অসাধারণ, এটাকে আমরা এখন আমাদের ঝুড়িতে রেখে দেব। ফ্রেন্ডস, আমরা দুইটা টয় ভেহিকলস পেয়ে গেলাম। এখন আমরা আরও কিছু টয় ভেহিকলস খুঁজে বের করব। ওয়াও, অসাধারণ অসাধারণ একটা হোয়াইট কালারের একটি টয় দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, এখন এটাকে আমরা কালেক্ট করব। ওয়াও, খুবই অসাধারণ অসাধারণ হলুদ কালারের একটি টয় দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, এটাকে এখন আমরা আমাদের ঝুড়িতে রেখে দেব। ফ্রেন্ডস, আমাদের তিনটা টয় হয়ে গেল। আমরা তিনটা টয় খুঁজে বের করেছি। ফ্রেন্ডস, এখন আমরা আরও টয় অ্যান্ড ভেহিকলস খুঁজে বের করব। খুবই অসাধারণ একটি টয় ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এখানে লুকিয়ে আছে। ওয়াও, অসাধারণ একটি জেট বিমান এখানে পড়ে আছে। ফ্রেন্ডস, খুবই অসাধারণ খুবই অসাধারণ সবুজ কালারের একটি টয় ফ্রেন্ডস এখানে পড়ে আছে। একটি জেট বিমান, একটি মিগ-20 জেট বিমান এখানে পড়ে আছে। ফ্রেন্ডস, এখন এটাকে আমরা আমাদের ঝুড়িতে রেখে দেব। এখন আমরা আরও কিছু টয় অ্যান্ড ভেহিকলস খুঁজে বের করব। ফ্রেন্ডস, ওয়াও, অসাধারণ অসাধারণ একটা পুলিশ কার আমরা দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, এখন এটাকে আমরা কালেক্ট করব। পুলিশ কারটার চারটা চাকা দেখতে পাচ্ছি সামনে। অসাধারণ অসাধারণ কালারফুল অসাধারণ ডিজাইন। ফ্রেন্ডস, আমরা একটা পুলিশ কার পেয়ে গেলাম। এখন আমরা আরও কিছু টয় অ্যান্ড ভেহিকলস খুঁজে বের করব। এখন এটাকে আমরা আমাদের ঝুড়িতে রেখে দেই। ফ্রেন্ডস, আমরা অনেকগুলো টয় অ্যান্ড ভেহিকলস পেয়ে গেলাম। এখন আমরা আরও কিছু টয় অ্যান্ড ভেহিকলস খুঁজে বের করব। ওয়াও, অসাধারণ একটি হলুদ কালারের একটি ভেহিকলস পড়ে আছে। ফ্রেন্ডস, এখন এটাকে আমরা কালেক্ট করব, দেখব এটা কোন ধরনের ভেহিকলস। হলুদ কালারের অসাধারণ কালারফুল একটি ভেহিকলস পড়ে আছে। ফ্রেন্ডস, ভেহিকলসটার চারটা চাকা দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ অসাধারণ হলুদ কালারের একটি ভেহিকলস। ফ্রেন্ডস, এখন এটাকে আমরা আমাদের ঝুড়িতে রেখে দেব। ফ্রেন্ডস, আমরা এখন অনেকগুলো টয় অ্যান্ড ভেহিকলস পেয়ে গেলাম। এখন এটাকে আমরা আমাদের বাসায় নিয়ে যাব। খুবই অসাধারণ কালারফুল কালার কম্বিনেশন দ্বারা তৈরি টয় অ্যান্ড ভেহিকলস আমরা পেয়ে গেছি। ফ্রেন্ডস, এটাকে আমরা এখন আমাদের বাসায় নিয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে। এখনকার মতো এই পর্যন্তই। বাই।